আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসছি একটি আইমেকের মেকানিক্যাল কিবোর্ড। তো শুরুতেই বলি, আজকের স্পন্সর হচ্ছে স্টার কম্পিউটার। তো কাকলির মোড়ে স্টার কম্পিউটার আপনারা পেয়ে যাচ্ছেন এ টু জেড কম্পিউটারের সকল অ্যাক্সেসরিজ। তো আমার ভিডিও দেখে যদি যান পেয়ে যাবেন ডিসকাউন্ট। তো আনবক্সিং শুরু করি আমরা। এই হচ্ছে আমাদের আইমেক। এর কিগুলো অনেক ভালো,